আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো এটা হচ্ছে ক্রিসপি চিকেন স্যান্ডউইচ গার্লিক ফ্লেভারের। আসলে ক্রিসপি চিকেন স্যান্ডউইচের হাজার হাজার রেসিপি আছে ইউটিউবে বা গুগলসে, বাট এটা হচ্ছে আমার মতো করে আমার স্টাইলের করে বানানো। সাথে ছিল আচারি যে ম্যায়োটা, এই ম্যায়ো রেসিপিটা হচ্ছে আমার চাপলি কাবাবের মধ্যে আছে। তো আমি এই বার্গারটা বানানোর জন্য আমি নিয়ে নিছি হচ্ছে চিকেন থাই। এখানে 5টা চিকেন থাই ছিল, বোনলেস চিকেন থাই। আমি হাড্ডিগুলোকে ছুটাই নিছি। আমি এখানে প্রায় 4টার মতো কুচি কুচি করে কাঁচামরিচ দিয়ে দিছি। তারপর হচ্ছে বেশি করে গার্লিক ক্রাশ করে দিছি, ফ্রেশ গার্লিক, রসুন। তারপরে আমি হচ্ছে একদম কুচি কুচি করে ধনিয়া পাতা দিছি। তারপরে হচ্ছে সয়া সস দিছি। এটা আমার নিজের মন মতো করে আমি রেসিপি বানাইছি। অ্যাকচুয়ালি এটা কোথাও নাই, সিক্রেট রেসিপি। তো আমি এটাকে খুব ভালো করে এটাকে মেরিনেট করে নিচ্ছি এবং এটাকে মেরিনেট করে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। এবং আমি এই চামড়া সহ নিছি, কারণ ক্রিস্পি করতে গেলে চামড়াটা দরকার আছে। আর আমার কাছে এই মুরগি ভাজলে চামড়াটা বেশি ভালো লাগে, তো আমি চামড়া সহই নিছি। তো আমাদের মেরিনেট করা হয়ে গেছে। আমি এখন একটা হচ্ছে বেটার বানাবো। এর জন্য আমি 1 কাপ হচ্ছে ময়দা দিয়ে দিছি। এখানে চাইলে 1 কাপ চালের গুঁড়ো, 1/2 কাপ কর্নফ্লাওয়ার দিতে পারো, বাট আমি হচ্ছে 1 কাপ ময়দা দিছি, 1/2 কাপ চালের গুঁড়ো দিছি, কারণ বাসায় কর্নফ্লাওয়ার ছিল না। আমি এখানে শুকনো স্পাইসেসের মধ্যে হচ্ছে গার্লিক পাউডার দিছি, পাপরিকা পাউডার দিছি, মরিচের গুঁড়ো দিছি, লবণ দিছি, ব্ল্যাক পেপার দিছি, আর হচ্ছে হালিমের মশলা দিছি। এবং হালিমের মশলা রেসিপিটা কিন্তু আমার হালিমের ভিডিওতে আছে। তো আমি হালিমটা ছিল বাসায়, হালিমের মশলাটা এই কারণে ব্যবহার করেছি। তারপরে হচ্ছে আমি 2টা ডিম দিয়ে দিছি। আর আমি এখানে স্প্রাইট ব্যবহার করব, একদম ঠান্ডা চিল স্প্রাইট ব্যবহার করব। তোমরা এখানে সোডা ওয়াটার যেটা সেটাও ব্যবহার করতে পারো, কোকও ব্যবহার করতে পারো। তো আমার আজকে স্প্রাইট ছিল, আমি স্প্রাইটটা ব্যবহার করছি। এখানে প্রায় আমার 1 কাপের থেকে একটু বেশি লাগছে, মানে স্প্রাইটটা মোটামুটি অর্ধেকের বেশি দেওয়া হয়ে গেছে। আমি একটু একটু করে দিয়েছিলাম, দেখছো, একটু একটু করে দিতেছিলাম আর একটু একটু করে মিক্স করতেছিলাম। এটা অ্যাকচুয়ালি এত বেশি পাতলাও হবে না, এত বেশি ঘনও হবে না। তো ওই অনুযায়ী আমি এটাকে সুন্দর করে বানিয়ে নিচ্ছি। এবং এইটার মধ্যে হচ্ছে আমাদের ম্যারিনেট করা চিকেনটাকে আমি ডিপ করে তারপর হচ্ছে আমি ফ্রাই করব। তো আমার মনে হচ্ছিল যে এটা বেশি ঘন হয়ে গেছে, তো আমি আরেকটু দিয়ে নিলাম। তো পুরোটা মানে অর্ধেকের বেশি দেওয়া হয়ে গেছে স্প্রাইটটা। আমি অ্যাকচুয়ালি কাপ দিয়ে মাপি নেই, তো এটা মাপার কোনো নেই, জাস্ট অল্প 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 করে দিয়ে অল্প অল্প করে এটাকে বানায় নিলে হবে। চাইলে তোমরা নর্মাল ওয়াটার দিয়েও করতে পারো, বাট স্প্রাইটটা দিলে সুন্দর ক্রিস্পি হয়। তো আমাদের মেরিনেট করা চিকেনটা হয়ে গেছে এবং এটা করার পরে তুমি এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিতে হবে, কারণ চালের গুঁড়ো দিছি, তো চালের গুঁড়োটা সফট হওয়ার জন্য। তো আমি এখন এটাকে, এই চিকেনটাকে এটার মধ্যে ডুবাই নিয়ে তারপরে হচ্ছে আমাদের যে একটা ময়দা নিছি, শুধু ময়দা, এটার সাথে আর কোনো কিছু মিক্স করিনি, জাস্ট প্লেন একটা ময়দা নিছি। তো এটার সাথে এটা ভালো করে কোটিং করে নিচ্ছি। তারপর এটাকে আমরা ফ্রাই করব। আমাদের তেল একদম গরম হয়ে গেছে, সো আমি এখন কোটেড চিকেন, বিসমিল্লাহ। আমার হচ্ছে বার্গারের চিকেন রেডি, দেখো কত সুন্দর ক্রিস্পি হচ্ছে। আমি অনেকদিন ধরে অ্যাকচুয়ালি বার্গার খাওয়ার জন্য আমার ক্রেভিং হচ্ছিল অনেক, তো আজকে আমি বার্গার বানাবো। তো আমাদের হচ্ছে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আর আমি এখানে বার্গার বানগুলোকে একটু গ্রিল করে নিছি। তো এখন আমি এখানে হচ্ছে স্পাইসি যে ম্যায়োটা আচার দিয়ে বানানো, সেই ম্যায়োটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে নর্মাল ম্যায়োনিজ দিয়েও করতে পারো, বাট আমার কাছে আচারের ফ্লেভারের এই ম্যায়োনিজটা খুবই ভালো লাগে।
তারপরে এখানে আমি চাপলি ম্যায়ো যেটা ছিল ফ্রিজে এবং এটা হচ্ছে কসকো থেকে কেনা, এটা দিয়ে দিলাম। তোমরা টমেটো কেচাপ ব্যবহার করো, তোমাদের পছন্দ মতো যে কোনো ড্রিপিং সস দিয়ে তোমরা বার্গারটা বানিয়ে নিতে পারো। তোমরা এইখানে বার্গারে যেভাবে লেটেস ব্যবহার করে, তারপর হচ্ছে টমেটো ব্যবহার করে, বাট আমি হচ্ছে আমাদের সালাদ মিক্স ছিল, ফ্রেশ সালাদ যে মিক্স, সেটা আমি ব্যবহার করতেছি এইখানে। আমি এখানে কোনো পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর কোনো কিছুই দিব না, পিকলস কোনো কিছুই দিব না। তারপরে হচ্ছে ভাজা চিকেন ফ্রাইটা দিয়ে দিচ্ছি। দেখো ক্রিস্পি হয়েছে। তো আমি এখানে হচ্ছে 2 ধরনের চিজ ব্যবহার করব, তোমরা চাইলে 1 ধরনের চিজ দিতে পারো। আমার কাছে হচ্ছে বেশি চিজ হলে বেশি ভালো লাগে বার্গার। এবং এটাকে তোমরা চাইলে আরেকটু গ্রিল করে নিতে পারো, বাট আমি মানে চিজটাকে গলানোর জন্য, বাট আমি আর কিছু করিনি। তারপরে দেখো মজার বাসায় বানানো ফ্রেশ, মানে ফ্রেশ তেলে ভাজা মজার একটা বার্গার। মাঝে মাঝে বার্গার খাইতে হয়, বুঝছো। তারপরে এই তো, ভালো থাইকো, আল্লাহ হাফিজ।